আসসালামু আলাইকুম। তো আশা করি আপনার সবাই ভালো আছেন। তো আজকে এটি হলো বড় মুরগি এনে আন্ডা দেখুন আজকে কতটি পারছে। তো আন্ডার ইটে আপনার কমে গেছে। তো মেলা দিন ধরে আন্ডায় উঠাই না আমি, মা উঠায়। তো আজকে আমি উঠে দেখুন, তো মোটামুটি আপনার 20-30টা মান কুচা হয়েছে। তো এনে এটা উঠাইলে আমার এটা দিয়ে থই দিছিলাম, এটা পুরান আন্ডা। তো আজকে 2টা আন্ডা পারছে মুরগিতে 50টার মধ্যে, যেটা একটু কমে গেছে আন্ডার। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক